আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সব ভালো আছি। তো আজকের রেসিপি হইল মিষ্টি দই। আমরা মেহমানদের দাওয়াত খাওয়ানির পরে ডিজার্ট হিসাবে কিতা দিতাম একটা লইয়া অনেক সময় চিন্তার থাকি। আর অলরেডি তো আমরা টায়ার থাকি রান্ধিতে রান্ধিতে, তার উপর কিতা ডিজার্ট বানাইতাম ওটা লইয়া আরো হেডি। তো হেডি করানি লাগি আজকে আমি আপনার লগে শেয়ার করবো। খুবই সহজ আর সিম্পল, 2 মিনিটে মাইক্রোওভেনে দিয়ে মেক করতে পারবা। আর এই দই যদি একবার ট্রাই করেন তাইলে আর অন্য কোনো ওয়েতে ট্রাই করতে না, আমি গ্যারান্টি দিলাম। অত ক্রিমি আর অত সুন্দর, খুবই সিম্পল ভাবে বানানি যায়। আশা করি আপনারা ভালো লাগবো, আর ভালো লাগলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবা। তো এখানে আমি 40 আউন্সের একটা গ্রিক প্লেন ইয়োগার্ট নিছি, আর লাগবো 14 আউন্সের 2টা কনডেন্স মিল্ক, আর লাগবো সামান্য ফুড কালার। ইনার মাঝে ওভেন প্রুফ সার্ভিং ডিশ আমি নিছি, আপনারা চাইলে যে কোনো ধরনের ওভেন প্রুফ সার্ভিং ডিশ নিতে পারবা। এখন আমি ইয়োগার্ট আর কনডেন্স মিল্ক বালাহরি মিক্স করিয়া নিমু, আর বালাহরি মিক্স করবা যাতে কোনো লাম্প থাকে না। এরপর আমি সামান্য ফুড কালার, দইয়ের একটা সুন্দর লুক দেওয়ার লাগে। তো আপনারা চাইলে যে কোনো ধরনের কালার ইউজ করতে পারবা। আমি এখানে অরেঞ্জ কালার নিছি, আপনারা চাইলে ইয়েলো কালার ইউজ করতে পারবা অথবা স্কিপ করতে পারবা। এখন আমি বালা করে মিক্স করিয়া নিলাম যাতে কোনো লাম থাকে না। এই দই এটা অত ক্রিমি হয় যে পানি ছাড়ে না। নর্মালি আমরা দই যেটা মেক করি এটা অনেক সময় সুন্দর হইয়া জমে না, বা সার্ভিং এর সময় পানি বার হয়, বাট এই দইয়ের মাঝে ইলা কোনো ঝামেলা হয় না, খুবই সুন্দর থাকে আর একটুও পানি ছাড়ে না। তো আমার অলমোস্ট মিক্স হয়ে গেছে, আর এখন আমি একটা চামচের সাইজে সাইডের ওগুলা আমি বালাহরি মিক্স করিয়া নিলাম, কারণ উইক্স দিয়া সাইড বালাহরি মিক্স হয় না। তো এখন আমার মিক্স করা শেষ, আর দেখতে পারা খুব সুন্দর করিয়া আমি মিক্স করিয়া নিছি, কোনো লাম্প নাই। এখন আমি একটা ভিজা টিস্যু দিয়ে সাইড মুছিয়া নিলাম। এখন আমি 2 মিনিট লাগি মাইক্রোওভেনে দিলাম। তো এটা হইলো উতলিত না, কি সবসময় খেয়াল রাখবা এটা উতলিত না, এটা জাস্ট ওয়ার্ম হইতো, আর অত বেশি গরম হইতো না। তো আমি এটা পরিমাণ সবসময় আমি 2 মিনিট একলগে দিয়ে আমি মেক করছি, পারফেক্ট হয়েছে দই। তো আপনারা যারা ফার্স্ট টাইম করবা তারা 1 মিনিট করিয়া দেখবা দিবা, আর দেখবা কতটুক গরম হয়েছে, কারণ এখন মাইক্রোওভেনের এখন ওয়ার্ড থাকে। তো আমার এটা হইলো 1000 ওয়ার্ড, আর এটা অতটুক গরম হইতো যতটুক আদ দি ধরতে পারবা অতটুক, আগে বেশি গরম হইতো না, বেশি গরম হইলে আবার দই জমতো না। এখন আমি একটা রাখি দিলাম ঠান্ডা হওয়ার লাগি। তো ঠান্ডা হওয়ার পরে আমি রেফ্রিজারেটরও রাখি দিমু 2-3 ঘন্টা লাগিয়া। আর সাইডে দেওয়া সাদা সাদা একটু শক্ত লাগান। তো 10 মিনিট দই হয়ে গেছে, আর এগুলো আমি মুছিয়া নিমু সুন্দর লাগিয়া। আর এটা মাছ ঠান্ডা হওয়ার পরে রেফ্রিজারেটর রাখবা, আদারওয়াইজ এটা জমতো না। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি কাবার করে রেফ্রিজারেটরও রাখি দিলাম। রেডি হয়ে গেছে মিষ্টি দই, খুবই সহজ। আপনারা মেহমান আবার 2-3 ঘন্টা আগে বানাইয়া ফ্রিজও রাখি দিলে ইজিলি সার্ভ করতে পারবা। আমার রেসিপি যদি ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা। থ্যাংকস ফর ওয়াচিং।